আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? যাদের গাড়ির ভিতরে পানি ঢুকে গেছে, জিদ্দা আল জাহারা যারা আছেন, অবশ্যই আপনারা জিদ্দা আল জাহারা দেওয়ার তরিকে আসবেন। আপনাদের গাড়িগুলা সার্ভিস করে নিতে পারবেন কম বাজেটের মধ্যে, কম পয়সার মধ্যে। সৌদি আরব জিদ্দা আল জাহারা, দেখুন কীভাবে কার্পেটগুলো খুলতে আছে, সবগুলোর ভিতরে পানি ঢুকে গেছে কালকের বৃষ্টির কারণে। অবশ্যই সৌদি আরব জিদ্দা আল জাহারা আসলে আপনারা জিদ্দা আল জাহারা দেওয়ার তারিখ লাফি মাকসালা, অবশ্যই এখানে আসলে আপনারা সকল ধরনের কাজ করে নিতে পারবেন। দেখুন কীভাবে কার্পেটগুলো খুলে কুরসি কীভাবে ওয়াশ করে আবার শুকানো হচ্ছে, দেখুন। অবশ্যই আসবেন।